আইফোন 7 প্লাস আর 7 প্লাস মানেই অডিও প্রবলেম থাকবে না, সেটা কী করে হয়? প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি কাছে এবং দূরে যে যেখানে রয়েছেন সবাই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। এই শুভকামনা নিয়েই আইসি টেকনোলজির পক্ষ থেকে আমি শাহিদ সবুজ আবারও হাজির হয়ে গেলাম সুন্দর একটি কাজ উপহার দেওয়ার জন্য। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমার হাতে আইফোন 7 প্লাস মডেলের একটি হ্যান্ডসেট রয়েছে। আর এই হ্যান্ডসেটটিতে মূলত যে প্রবলেম সেটি হলো অডিও বা সাউন্ডটা আসতেছে না। আজকে এই ফোনটি আমি রিপেয়ার করব। রিপেয়ার করার জন্য আমাকে প্রথম স্টেপে এই ডিসপ্লে প্যানেলটি সেপারেট করতে হবে। পরবর্তীতে আমি মাদারবোর্ডটি সেপারেট করে নিব। সেপারেট করার পর আমি এই ফোনটিতে ইতিপূর্বে কাজ করা হয়েছে, তবু কেন অডিও প্রবলেম রয়েছে? এক কথা, ইতিপূর্বেই আমার হাতের হ্যান্ডসেটটি কোনো একজন টেকনিশিয়ান ভাই কাজ করেছে, কাজ করে দেখেছে যে ফোনটিতে অডিও প্রবলেমটি সলভ করা যায় কি না। তারপরেও এই হ্যান্ডসেটটিতে অডিও প্রবলেমটি সলভ হয়নি, এক কথায় রিপেয়ার করা যায়নি। কেন যায়নি, কী কারণে যায়নি, সেটি আজকে আমি দেখব। আর এই মুহূর্তে আমি আইফোনের যে স্ক্রুগুলো রয়েছে সেগুলো আমি রিমুভ করব। রিমুভ করার পর আমাকে ভালোভাবে আইডেন্টিফাই করতে হবে যে এই ফোনে কোনো অংশে শর্ট রয়েছে কি না, ভোল্টেজগুলো অ্যাকুরেট পাচ্ছে কি না, আইসি খারাপ হয়েছে কি না, সবগুলোই কিন্তু আমাকে আইডেন্টিফাই করতে হবে স্টেপ বাই স্টেপ। তারপরে একটি নির্দিষ্ট একটি পর্যায়ে এসে ফোনটির মূলত কী প্রবলেম, কেন অডিও সংগঠিত হচ্ছে না, অডিও সাউন্ড তৈরি হচ্ছে না, সে বিষয়টি আমাকে দেখতে হবে। তারপরে মূলত যে প্রবলেমটি, সেই প্রবলেমটি সলভ করে এই ফোনটি আমাকে যথাসময়ে আমাকে রিপেয়ার করতে হবে। আর এই মুহূর্তে আমি মাদারবোর্ডটি সম্পূর্ণরূপে আমি সেপারেট করে নিয়েছি। এখন আপনাদেরকে দেখানোর জন্য আমি মাইক্রোস্কোপে আপনাদেরকে জুম করে নিয়েছি। দেখুন, এই ফোনটিতে ইতিপূর্বে যে আইসিটি রয়েছে সেই আইসিটিতে কিন্তু ইতিপূর্বে কাজ করা হয়েছে। আর এই মুহূর্তে আমি অডিওর আইসির চতুর্দিকে যে ছোট ছোট ক্যাপাসিটরগুলো রয়েছে, যেগুলো মূলত ভোল্টেজ ফিল্টার করে, সেই ভোল্টেজ ফিল্টারের ক্যাপাসিটরগুলো আমি মেপে দেখার চেষ্টা করেছি যে আমার হাতের হ্যান্ডসেটের যে অডিও আইসির আশেপাশে যে ভোল্টেজের যে ক্যাপাসিটরগুলো সেগুলো কোনোভাবে শর্ট রয়েছে কিনা। আমি শর্ট পাইনি। ইতিপূর্বে আমার যতটুকু আইডিয়া বা মনে হচ্ছে যে এই ফোনটি শুধুমাত্র হিট দিয়ে ফোনের যে আইসিটি রয়েছে সেই আইসিটি হিট দিয়ে এই ফোনটি রিপেয়ার করার জন্য চেষ্টা করা হয়েছে। আর আজকে আমি এই আইসিটি চেঞ্জ করে দেখব যে আমার হাতে হ্যান্ডসেটটির যে অডিওর যে প্রবলেমটি ছিল সেটি সলভ হয় কিনা। আমি আইসিটি রিমুভ করে নিয়েছি। আর এই মুহূর্তে আমি মাদারবোর্ডের যে বিজিএ বলসগুলো রয়েছে সেই বলসগুলো আমি ক্লিন করার পর্যায়ে আমাকে পরবর্তীতে আরেকটি অডিও আইসি আমাকে নিতে হবে। নিয়ে আমি নতুনভাবে এই মাদারবোর্ডটিতে অডিও আইসিটি ইনস্টল করে দেখব যে এই ফোনগুলো মূলত আইফোনের অধিকাংশ ফোনই অনেক সময় দেখা যায় যে আইসিগুলো রিবোলিং করলে বা রিহট করলে অনেক সময় কিছুটা কাজ করে। তাই ভেবে ধরে নিলে হবে না যে আইসিটি ভালো রয়েছে। এক কথায়, যদি আপনাদেরকে ভালো পারফরমেন্স পেতে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আইসি চেঞ্জ করে দেওয়াটাই সবচেয়ে ভালো। অনেক সময় দেখা যায় যে আইফোনের আইসিগুলো রিবোলিং করা বা রিহট করা দুটোর মাধ্যমে কিন্তু প্রবলেম সলভ হয়। তারপরেও আমি বলবো, যদি আপনাদের কাছে নতুন আইসি থেকে থাকে তাহলে অবশ্যই নতুন আইসিটি রিপ্লেস করবেন। তাতে বেটার একটি পারফরমেন্স পাবেন এবং কি যে কাস্টমার যিনি ফোনের ইউজার তিনি কিন্তু স্যাটিসফাই হবে। কারণ রিহট বা রিবোলিং করার কারণে দেখা যায় যে অনেক ক্ষেত্রে প্রবলেমটি পুনরায় সংগঠিত হয় বা প্রবলেমগুলো অ্যাকুরেট সলভড হয় না। আরেকটি বিষয় যেটি লক্ষ্য করেছি, দেখুন, মাদারবোর্ডের অধিকাংশ আইসিতেই রিহট করা হয়েছে। আমি বুঝতে পারি না কেন এই ফোনগুলোতে যে যখন আইসির যে লেয়ারগুলো বা বিজিএ বলসগুলো ভালো থাকে, আমি কিন্তু মেপে দেখার চেষ্টা করতেছি যে অডিও আইসির আইফোন 7 প্লাসের কিন্তু আরেকটি মেজর প্রবলেম হয়, সেটি হলো বিজিএ যে লাইনগুলো থাকে সেগুলো কিন্তু খারাপ হয়ে যায় বা ভেঙে যায়। আর এই মুহূর্তে আমি আরেকটি মাদারবোর্ড থেকে আরেকটি অডিও আইসি আমি রিমুভ করে নিয়েছি। আর এই অডিও আইসিটি আমি ক্লিন করে রিবোলিং করব। আমি একটি কথা বলবো যে কোনোভাবেই একটি মাদারবোর্ডে যখন আমরা কাজ করার সময় আমরা সঠিক ওয়েতে এগিয়ে যাওয়ার চেষ্টা করব। অন্যথায় একটি আইসিতে যখন আমরা রিহট করব, যখন
আমাদের যে প্রবলেমটি, কাঙ্ক্ষিত প্রবলেমটি সলভ হবে না, আমরা পুনরায় আরেকটা আইসিতে রিহট করব, এটা এই ধরনের কাজের কিন্তু কোনো মানে হয় না। একটি কাজ আমাদেরকে ভালোভাবে আইডেন্টিফাই করে কাজটি মূলত কোথা থেকে প্রবলেমটি সংঘটিত হয়েছে, সেই প্রবলেমটি আমাদেরকে ফাইন্ড আউট করে একটি নির্দিষ্ট স্থানে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। দেখুন, আমার হাতের হ্যান্ডসেটের মাদারবোর্ডে অডিও আইসিতে তো হিট দেওয়া হয়েছেই, এবং কি আশেপাশে যে ছোট ছোট কম্পোনেন্টসগুলো রয়েছে সেগুলো পর্যাপ্ত পরিমাণে রিহট করা হয়েছে। এতে কি হতে পারে দেখুন, যেহেতু আইফোনের মাদারবোর্ডগুলো খুবই সেনসিটিভ হয়ে থাকে, আমি যে আইসিটি ইনস্টল করতেছি এর অপোজিট পাশে কিন্তু রয়েছে সিপিইউ। আমার এই আইসিটি রিহট নয়, শুধু রিহট নয়, যখন আমি চেঞ্জ করতেছি, চেঞ্জ করার সময় যদি হিটের মেজারমেন্ট যদি অ্যাকুরেট না থাকে, তাহলে কিন্তু অপোজিট পাশে যে সিপিইউ বা প্রসেসর আইসিটি রয়েছে সেটাও কিন্তু খারাপ হয়ে যেতে পারে। যে কারণে আইফোনে কাজ করাটা অনেকটাই ডিফিকাল্ট। আর আমি যারা আইফোনের কাজগুলো রেগুলার করেন তারা তো ভালো কাজ করেন, কিন্তু যারা রেগুলার না করেন, এক কথায় ইউটিউব দেখে যে এই প্রবলেমের জন্য এখানে হিট দিলে ভালো হবে, এই প্রবলেমের জন্য এই কাজটি করলে ভালো হবে, ইউটিউব দেখে আপনারা কাজ করার কখনোই চেষ্টা করবেন না, অন্যথায় কিন্তু ফোনগুলো ক্ষতির শিকার হবে। এক্ষেত্রে যিনি ফোনের ইউজার তিনিও ক্ষতিগ্রস্ত হইল, আর আপনি আপনার শপেরও কিন্তু বদনাম হইল যে আপনার কাছে ফোনটি নিয়ে যাওয়া হয়েছিল, ফোনটি কোনোভাবেই রিপেয়ার করা পসিবল হলো না, কেন হইল না, ঠিক আছে। আর এই মুহূর্তে আমি ফোনটি অন করে নিয়েছি, অন করার পর আমি, আর এই ফোনের আরেকটি প্রবলেম রয়েছে, সেটি হলো যে হোম স্ক্রিনের যে ফিঙ্গারপ্রিন্ট, এটি মাঝে মাঝে কাজ করে, মাঝে মাঝে কাজ করে না। যাই হোক, এটি আমাকে আনলক করতে একটু লং টাইম লাগতেছে, তো আনলক হয়ে যাবে, সমস্যা নেই। এই ফোনটিতে ফিঙ্গারপ্রিন্টে যদি অ্যাকুরেট কাজ করতো এতক্ষণে আমি ফোনটি আনলক করে নিতাম। তো যাই হোক, আনলক হচ্ছে না, আমি চেষ্টা করতেছি ফোনটিতে কোনোভাবে আনলক করার জন্য। যাই হোক, আনলক হয়ে গেছে। আর দেখুন, ফোনটিতে যিনি ইউজার ফোনে প্রচুর পরিমাণে অ্যাপস ডাউনলোড করে রেখেছে। এক কথায় আমি সেটিং অপশনটি আমি খুঁজে পাচ্ছি না, এরকম পরিস্থিতি। যাই হোক, আমি সেটিং অপশনটিতে খুঁজে পেয়েছি। আর এই মুহূর্তে আমি সাউন্ড দেখব। দেখুন, আমার হাতে হ্যান্ডসেটের সাউন্ড প্রবলেমটি ছিল, প্রবলেমটি কিন্তু সমাধান হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সটে আবার কোনো সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।